কবুতর বিপল, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিডিওর মধ্যে আপনারা যে খাবার পত্রটি দেখতে পাচ্ছেন, এই খাবার পত্রটি আমরা আমাদের নিজের হাতে বানিয়েছি। তো আপনারাও যদি হাতে কলমে এই খাবার পত্রটি বানাতে চান তাহলে একটা ভিডিওর লিঙ্ক আছে, সেই ভিডিওর লিঙ্কটা আমরা ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্ট সেকশন আর ভিডিও শেষে যেই ভিডিওটা আসবে সেই ভিডিওটা লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে খুব সহজ উপায়ে এই খাবার পাত্রটি বানানো হয়েছে। এই খাবার পাত্রের সবচাইতে যে গুরুত্বপূর্ণ দিক সেটা হচ্ছে যে খাবার এক চিমটে অপচয় হয় না, অর্থাৎ খাবার অপচয় হয় না বললেই চলে। আর আরেকটা কথা সেটা হচ্ছে যে আমরা একটি নতুন চ্যানেল ওপেন করেছি, সেটার নাম হচ্ছে আইডিয়াস থেরাপি। তো আমরা আশা করব কবুতর পিপল চ্যানেলটিকে আপনারা যেভাবে ভালোবেসেছেন এবং সাপোর্ট করেছেন ঠিক সেইভাবে আমাদের নতুন চ্যানেলটিকে অর্থাৎ আইডিয়াস থেরাপি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সেই চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। আশা করি ওই ভিডিওগুলো দেখার মাধ্যমে আপনারা উপকৃত হবেন। ওইখানে অনেক পদের কবুতরের খাবার পাত্র, পানির পাত্র বানানোর ভিডিও তৈরি করা হয়েছে। তো আশা করি আপনারা আমাদের অবশ্যই নতুন চ্যানেলটিকে সাপোর্ট করবেন এবং আমাদের অনেক দূরে এগিয়ে যেতে সহায়ক ভূমিকা পালন করবেন। তো আপনারাই হচ্ছেন আমাদের আসল প্রাণশক্তি। তো এই হচ্ছে আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে বা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বা কমেন্ট সেকশন এবং ভিডিও শেষে যে ভিডিওটা আসবে সেই ভিডিওটির মধ্যে ক্লিক করে অবশ্যই ভিডিওটা দেখবেন এবং ওই ভিডিওটা দেখার মাধ্যমে অবশ্যই আমাদের যে নতুন চ্যানেলটি খোলা হয়েছে সেটার নাম আইডিয়াস থেরাপি মাস্ট সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।